আলাইকুম। আমি মোহাম্মদ রায়হান কবির আরকে অ্যাগ্রো বার্ডস হেভেনের ইউটিউব চ্যানেল এবং পেজ থেকে আপনাদের এনেছি নতুন একটি ভিডিও নিয়ে। সাভার নামাবাজার একটি খাঁচা তৈরির ফ্যাক্টরিতে, খাঁচা তৈরির কারখানা। এখানে আমি আপনাদেরকে দেখাবো যে পাইকারি রেটের খাঁচা, তারপরে হচ্ছে রেডিমেড, এবং আপনি যদি অর্ডার করে খাঁচা বানান তাহলে কী ধরনের দাম পড়বে বা কেমন, বিস্তারিত আমি দেখাচ্ছি। আপনারা সঙ্গে থাকুন। আরকে অ্যাগ্রো অ্যান্ড বার্ডস হেভেন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আপনাদের স্বাগত। তো দেখেন এখানে অনেক ধরনের খাঁচাগুলো তৈরি করে রাখা আছে। এই যে দেখেন এখানে খাঁচা তৈরি করে তারা রেখে দিচ্ছে তাদের গোডাউনে। এই যে খাঁচা তৈরি করতেছে, এখানে রং করতেছে। দেখেন এখানে খাঁচা তৈরি হচ্ছে। আমি কথা বলবো হৃদয় ভাই, এই কারখানার মালিক, তার সঙ্গে কথা বলবো। এটা কারিগর। দেখেন এখানে খাঁচা তৈরি হচ্ছে, দিন রাত 24 ঘন্টা এখানে খাঁচা তৈরি হয়। আচ্ছা হৃদয় ভাই একটু বন্ধ করতে বলেন। আচ্ছা হৃদয় ভাই আমাদের এই নামাবাজারের যে খাঁচার ফ্যাক্টরি তার মালিক। তো হৃদয় ভাই, আপনার ফ্যাক্টরিতে কি ধরনের খাঁচা তৈরি হয় এবং আমার দর্শকরা যদি আসে তারা কি ধরনের ফ্যাসিলিটি পাবে, এবং আপনার এখানে ধরেন যে আপনি অর্ডার খাঁচাও তো নেন, তাই না? অর্ডার খাঁচা নেন, তারপরে হচ্ছে আপনি এখানে রেডিমেড খাঁচাও বিক্রি করেন। রেডিমেড হলো আমার রেডিমেড বলতে আমাদের দোকান আছে। আচ্ছা, দোকানে সব রেডিমেড মাল দিয়ে দিই। আচ্ছা রেডিমেড বানাইতেছে। আচ্ছা রেডিমেড খাঁচা বানাইতেছে। রেডিমেড ভাই চালু দেখেন এই যে এইখানে রেডিমেড খাঁচা তৈরি করতেছে। খাঁচা তৈরির টোটাল প্রসেসটাই আপনারা দেখতে পারবেন এখানে হৃদয় ভাইয়ের ফ্যাক্টরিতে। তো যাদের খাঁচা দরকার হবে, যারা সাভার এরিয়ার, যারা পাখাল বা যারা পাখি পালে, বা যারা হচ্ছে কবুতর পালে, বা যারা হচ্ছে মুরগি, তারপরে হ্যাঁ মানে কি ধরনের খাঁচাগুলো, তারপরে যেগুলো লাভবাই আছে, তারপর বিড়ালের খাঁচাও আপনার। আচ্ছা যে দেখেন দর্শক এখানে বিড়ালের খাঁচা তৈরি করতেছে, আপনাদের দেখাই। আচ্ছা এই যে বিড়ালের খাঁচা তৈরি করতেছে, উনি হচ্ছে সিনিয়র কারিগর ভাই। বিড়ালের খাঁচা, এখানে খাঁচা তৈরির সব ম্যাটেরিয়ালগুলোই আছে। আপনারা চাইলেই সাভার নামাবাজার খালেক মার্কেট। আচ্ছা ভাই আপনার এইখানকার অ্যাড্রেসটা একটু বলেন। সাভার নামাবাজার খালেক মার্কেট বললেই হবে। সাভার নামাবাজার খালেক মার্কেট, হৃদয় ভাইয়ের কারখানা বা এই যে হৃদয় ভাই বললে হবে। আচ্ছা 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 আকাশ ভাই, আকাশ ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো। দেখেন এখানে খাঁচা তৈরি সব সময় হয়। আচ্ছা আপনার এইখানে মানে খাঁচার রেট গুলো একটু যদি বলতেন, রেডিমেড খাঁচা বা আচ্ছা পাইকারি রেটগুলো আনুমানিক যদি দর্শকের একটা আইডিয়া দেন কেমন হতে পারে? প্লাস মাইনাস তো হতেই পারে। একবারে কি করে দাও, এই রেডিমেডের প্যাকেট রেট করে দাও। আর এমনি হতে 290 টাকা, এখন 20 20 16 290 টাকা, 5 12
180 টাকা পাইকারি দিই। আচ্ছা আচ্ছা তারপরে 10-12 আছে 115-20 টাকার মতো পাইকারি। আচ্ছা আর 18-24 আছে 420 টাকা পাইকারি। আচ্ছা, আপনার হচ্ছে ভিজিটিং কার্ডটা আমাকে দেখান এবং আপনার নাম্বারটা একটু বলেন, আমরা আমাদের দর্শকদেরও দেখাই দেই। এই যে ভিজিটিং কার্ড, হ্যাঁ এই ভিজিটিং কার্ড দেখে আপনারা আসবেন এবং ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো এখানে যে কোনো ধরনের খাঁচা আপনারা অর্ডার করে বানাইতে পারবেন আর কি। তো ধন্যবাদ ভাই, ঠিক আছে। খাঁচা সাভার নামা বাজারের এটা। তো দর্শক, আমাদের এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা এরপরে নতুন নতুন ভিডিও নিয়ে আসব এবং আপনারা যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওগুলো আপনারা খুব সহজে পেয়ে যাবেন। আরেকবার মনে করে দিই, আরকে অ্যাগ্রো অ্যান্ড BirdsHaven, আমাদের এই চ্যানেলে আপনি যে কোনো ধরনের পাখির দোকানের ঠিকানা বা কোথা থেকে পাওয়া যায় খাঁচা, ইভেন আমাদের এই চ্যানেলের সঙ্গে যদি আপনি যুক্ত থাকেন আপনারা জানতে পারবেন যে কোন পাখি কোন সময়ে ব্রিডিং করে বা বিস্তারিত তার মেডিসিনগুলো, কোন অসুখে কী ঔষধ দিতে হয়, এভরিথিং আপনারা জানতে পারবেন। তো ধন্যবাদ দর্শক, আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।